তেল গরম হয়ে গেলে হাড় ছাড়া চিকেন স্কোয়ার করে কেটে সেইটা ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে একটু ভাজা ভাজা হয়ে গেলে এলাচ লবঙ্গ দারচিনি দিয়ে আবার ভালো করে ভাজতে হবে। নুন কাঁচা লঙ্কা আদা রসুন বাটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে দুখানা বড় বড় টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। ঢাকা খুলে টমেটোর স্কিনটাকে এবারে তুলে নিতে হবে একটা টঙের সাহায্যে। স্কিনটা তোলা হয়ে গেলেই ভালো করে টমেটোটাকে নেড়ে চেড়ে ম্যাশ করে দিতে হবে খুন্তির সাহায্যে, দিয়ে চিকেনে একদম মিশিয়ে ফেলতে হবে। এরপরে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। টক দই দিয়ে দিতে হবে, দিয়ে ফ্লেমটাকে কম করে দিয়ে তারপরে ঢাকা দিতে হবে। বেশ কিছুক্ষণ পরে কাঁচা লঙ্কা, কাসুরি মেথি, গোলমরিচ গুঁড়ো আর আদা জুলিয়ান করে দিয়ে দিলাম এই চিকেনের মধ্যে। কিছুক্ষণ পরে গরম মশলা, ধনেপাতা ছড়িয়ে নামাতে হবে কড়াই চিকেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।